আমাকে যদি কেউ প্রশ্ন করে যে সত্যিকারের দেশপ্রেমিক কারা, তাদেরকে আমি একটা ভিডিও দেখাবো যেখানে এই প্রশ্নের উত্তর ফুটে ওঠে। দেখেন, এখানে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে উদ্ধার করতেছে। আর নারীরা যখন গাড়িতে উঠতে পারতেছে না, তখন এক সেনাবাহিনী হাঁটু গেড়ে বসছে, আর নারীরা ওই সেনাবাহিনীর পায়ের উপর ভর করে ওই সেনাবাহিনীর পায়ের উপর পা দিয়ে গাড়িতে উঠতেছে। দেখেন, এই সেনাবাহিনীর মধ্যে কোনো অহংকার নেই, সে দেশের মানুষের জন্য কাজ করতেছে। এরাই হচ্ছে দেশপ্রেমিক। আর যারা দলের পা চাটে এবং প্রমোশনের জন্য মানুষের বুকে গুলি করে, তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না।